হ্যাঁ, কথাটা ক্লিয়ার আছে কিন্তু শব্দটা কেমন হইতেছে জানাবেন কিন্তু। হ্যাঁ, সবাই একসাথে। তো এটা বর্তমান প্রাইস আমাদের আগে প্রাইস ছিল। এই যে এখানে একটা জিনিস আমরা বলি যে ভাই দেখে একটা ছোট একটা স্পিকার নিব, সাউন্ড বক্স, একটা সাউন্ড বক্স নিব, বাচ্চারা আছে বা ছোট ভাই আছে, একজন একটা স্পিকার নিব। কারণ বাড়ির কারণে ওজনের কারণে নিতে পারি না বা দামও বেশি নিতে পারি না। কাস্টমারের সাথে অনেক কিছু করি ভাই, খালি এটা বললেন না যে ভাই সেল করার জন্য, এটা না রে ভাই, কাস্টমার সাথে আছে, অনেক বাইরে আছে পয়সা কারণে নিতে পারে। আচ্ছা হালকা, একেবারে হালকা, এটা একেবারে হালকা কিন্তু এটা সাউন্ড আছে হেভি কোয়ালিটি। এটা ওজনের জন্য শুধু কোম্পানি থেকে আমরা বলছি। হ্যাঁ, একেবারে হাফ কেজি। এটা দেখেন, এখন প্রথমে আপনার ইউএসবি চলবে, মেমোরি চলবে, আপনার মোবাইলে চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তারপরে এটাতে ব্লুটুথ, ইউএসবি, মেমোরি, আপনার রেডিও, এফএম সবকিছু এটার ভিতরে। আপনি যদি চান তো 24 ঘন্টা কোরআন তেলাওয়াতের সিস্টেমও আছে, আসবেন চেক করে আপনারা দেখা দিব। এই যে ওপেন করলেন, গান বাজেন না, কপিরাইট হয়ে যাবে। Bluetooth mode. এখানে ব্লুটুথ চালু হয়েছে, আপনার রিমোট কন্ট্রোলও আছে। এই যে রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে আপনার চার্জার। ঠিক আছে, চার্জার আপনার মোবাইল থেকে করতে পারবেন। তারপর আপনার আরেকটা জিনিস যেটা মেন ফ্যাক্টর, এই যে মাইক, এই যে মাইক, মাইক্রো আছে, মাইকও আছে। বিসমিল্লাহিররহমানিররহিম। হ্যালো হ্যালো 1 2 3 হ্যালো টেস্টিং হ্যালো আজো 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 আজো। হ্যাঁ, কথাটা ক্লিয়ার আছে কিন্তু শব্দটা কেমন হইতেছে জানাবেন কিন্তু। হ্যাঁ, সবাই একসাথে। তো এটা বর্তমান প্রাইস আমাদের আগে প্রাইস ছিল। এটার মধ্যে আপনার তার করতে আছে, আপনার বয়সটা যদি চেঞ্জ করতে চান তাহলে সেটা রিমোট দিয়ে করতে পারবেন। এটা প্রথমে প্রাইস ছিল 99 রিয়াল, এখন অনলি 10 ডেজ অফার চলতেছে গ্লোবাল হাইপার মার্কেট স্পোর্ট, অনলি 59 রিয়াল 10 ডেজ উইথ স্পোর্ট। আপনার মাইক, রিমোট, ব্লুটুথ, ইউএসবি, মেমোরি, রেডিও, এফএম এন্ড অল এভরিথিং ওয়ার্কিং, অলসো 2 ইয়ার ওয়ারেন্টি। যেখানে 99 রিয়াল প্রাইস ছিল, এখন কিন্তু আপনি এটা মাত্র 59 রিয়ালে পেয়ে যাবেন, দেখতেছেন। আর এটা একেবারে হালকা, মানে হাফ কিলো হবে, মেবি আধা কেজি হবে। তো এটা কিন্তু আপনি 450 গ্রাম। তো দেখতেছেন এখানে যদি আপনি এটা নেন, তারপরে ওজনের দিক দিয়ে কিন্তু এটা পারফেক্ট আছে। বাংলাদেশে যদি নেন তাহলে এটা নিতে পারেন আপনি। সাউন্ডটাও কিন্তু আপনারা দেখলেন, সাউন্ডটা কিন্তু সেই। আর মিউজিক যদি দেন তাহলে কিন্তু আবার সাউন্ডটা কিন্তু অন্য পরিবর্তন হবে, চেঞ্জ হবে, সুন্দর লাগবে। আমরা কিন্তু এখন ভয়েস দিচ্ছি, তার জন্য হয়তো সাউন্ডটা একটু অন্যরকম হয়েছে। সো অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে এখানে ইলেকট্রিক কিছু জিনিস বলতে দেখে, ইলেকট্রিক জিনিস আমি আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।